আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনারা যারা ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছেন অথবা প্ল্যান করছেন তাদের জন্য আজকে একটা চমৎকার ভিডিও হবে, কারণ আজকে আমি চলে এসেছি স্যামসাং স্মার্ট প্লাজায় এবং আপনাদের দেখাবো স্যামসাংয়ের দারুণ দারুণ সব ওয়াশিং মেশিন। তো আজকের ভিডিওটা তৈরি করতে আমাকে সাহায্য করবে পলাশ ভাই। তো চলুন যাওয়া যাক পলাশ ভাইয়ের কাছে এবং জেনে নেই ওয়াশিং মেশিনের বিস্তারিত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ওয়াশিং মেশিনের লাইন আপ এখান থেকে শুরু। এটা আমাদের সর্বনিম্ন মডেল 7 কেজি, এটা হলো টপ লোডিং। পাশাপাশি আমাদের এখানে একটা ডায়মন্ড ড্রাম সিস্টেম দেওয়া আছে। ডায়মন্ড ড্রামের কারণে কাপড়টা স্মুথভাবে পরিষ্কার করবে। পাশাপাশি এখানে ছোট ছোট ছিদ্র দেওয়া আছে, যার কারণে এখানে বোতাম বা কাপড় ছিঁড়ে যাওয়ার কোনো প্রকার সমস্যা হবে না। পাশাপাশি এখানে একটি ম্যাজিক ফিল্টার দেওয়া আছে। আপনার কাপড়ে যেসব আঁশ বা তুলো বের হয় এগুলো এই ফিল্টারে আটকে যাবে। এটা আপনি কাপড় ওয়াশের পর এটা পরিষ্কার করে নিতে পারবেন। এছাড়াও এখানে ডিটারজেন্ট বক্স দেয়া আছে, এখান থেকে আপনি ডিটারজেন্ট দিয়ে কাপড় ওয়াশ করতে পারবেন পরিমাণ মতো। পাওয়ার দেয়া আছে, স্টার্ট পুশ, পাশাপাশি ফাজি, তারপরে কুইক ওয়াশ করার কারণে ডেলিকেটস, নরম কাপড় চোপড় পরিষ্কার করা, জিন্স, সব সিস্টেম দেয়া আছে। ওয়াটার লেভেল এখানে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এয়ার টার্বো দেয়া আছে। অনেকে বিদ্যুৎ খরচের বিষয়ে চিন্তা ভাবনা করে, এটা খুব কম ওয়াটের, যার কারণে এটা বিদ্যুৎ সাশ্রয়ী। আর এটার প্রাইসটা হলো 28,900 টাকা। আর ইএমআই সিস্টেম আছে, এক্সচেঞ্জ আছে। আপনার পুরাতন কোনো থাকলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ওয়াশিং মেশিন থাকলে। নেক্সটে আমাদের আছে 7.5 কেজি ওয়াশিং মেশিন। 7.5 কেজি, এটার প্রাইস হলো 30,900 টাকা। এটাতে আপনার এক্সট্রা ফিচার হিসেবে উবর টেকনোলজি দেওয়া আছে। উবর টেকনোলজিটার কারণে এখানে কাপড়টাকে উপর থেকে নিচে ওলট পালট করবে। পাশাপাশি তো ওলট পালট হবে এবং উপর থেকে নিচে ওলট পালট হবে। এবং এখানেও ম্যাজিক ফিল্টার দেওয়া আছে, ওই কাপড়ের আঁশ এবং তুলোগুলো এখানে টেনে নেবে, আপনি এটা ওয়াশ করে নিতে পারবেন। এটা উবর টেকনোলজির কারণে 10 বছর ওয়ারেন্টি আছে। আর পাশাপাশি ফিচারগুলো সব একই। আর আমাদের বডিটা স্টিল বডি এবং কোটিং করা আছে, যার কারণে এটায় মরিচা আসবে না। পাশাপাশি এটা সহজে মুভ করতে পারবেন। আর এটা 7.5 কেজি, এটার প্রাইস হলো 30,900 টাকা। এটা আমাদের 9 কেজি ওয়াশিং মেশিন টপ লোডিং। এটা WA90T মডেল। এটার বিশেষত্ব হলো এখানে ডিটারজেন্ট প্লাস সফটনার দেওয়ার ব্যবস্থা আছে। ডিটারজেন্ট এখান থেকে দিয়ে ডিটারজেন্ট নিজের মতো টেনে নেবে, পাশাপাশি সফটনারের ব্যবস্থা আছে, সুগন্ধি জাতীয় জিনিস বা লিকুইডগুলো টেনে নেবে এখান থেকে। পাশাপাশি এটা উবল টেকনোলজি দেওয়া আছে এবং ডায়মন্ড ড্রাম দেওয়া আছে। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে এটার মোটরের ওয়ারেন্টি পাবেন 20 বছর। আর এটার বডিটা হলো স্টিল বডি। আর এবং এটায় বেশ কিছু মোড আছে, এখানে নর্মাল মোড আছে, সুপার ক্লিন, কুইক ওয়াশ, ডেলিকেটস, অ্যাকোয়া প্রিজার্ভ। এছাড়া জিন্স, এনার্জি সেভিংয়ের সিস্টেম দেওয়া আছে। এছাড়াও আপনার এখানে আরেকটা সিস্টেম দেওয়া আছে, আমাদের নর্মাল যে ওয়াশিং মেশিনগুলো আছে ওটার এটা সরাসরি নেমে আসবে। আর এটা হাইড্রোলিক দেওয়া আছে, যত জোরে দেন আস্তে করে না। 20 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি আমাদের পার্টস 2 বছর এবং ফ্রি সার্ভিস 2 বছরের পাবেন। এটা আমাদের 10 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন। এটা WA10T500 মডেল। এটাতেও ডায়মন্ড ড্রাম ইউজ করা হয়েছে। পাশাপাশি আপনার এখানে ডিটারজেন্ট এবং সফটনারের ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে আপনার ছিদ্রগুলো অনেক ছোট দেয়া আছে, যার কারণে আপনার কাপড় ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। এবং কাপড়টা সুন্দরভাবে, কোনো কাপড় জড়া এলোমেলোভাবে হবে না, আলাদাভাবে থাকবে। পাশাপাশি এখানে হাইড্রোলিক সিস্টেম দেয়া আছে, মোটরের ওয়ারেন্টি 20 বছর দেয়া আছে। এটার প্রাইস হলো 47,900 টাকা। এ মাসে এটার 4,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে ঈদ উপলক্ষে। এটা ইনভার্টার টেকনোলজি হয়, এটা সাউন্ডলেস। এখানে মোড দেয়া আছে, এখানে পাওয়ার দিবেন, এখানে স্টার্ট করার সিস্টেম দেওয়া আছে, ডিলে ইন্ড। আপনি যে কোথাও অফিসে গেলেন, এখানে টাইম দিয়ে গেলেন, ও নিজের মতো ওয়াশ শুরু করে দেবে টাইম মতো। পাশাপাশি এখানে নর্মাল মোড দেওয়া আছে, সুপার ক্লিন, যদি কাপড় খুব বেশি ক্লিন করতে চান সুপার। আবার দ্রুত যদি কোনো কাপড় পরিষ্কার করতে চান কুইক ওয়াশ সিস্টেম দেওয়া আছে। এছাড়া জিন্স, এবং এখানে মোটামুটি ছোটোখাটো কোনো ব্ল্যাঙ্কেটগুলো ওয়াশ করতে পারবেন এখানে। এটা আমাদের 13 কেজি ওয়াশিং মেশিন। এটাও ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে। এটার বিশেষত্ব এখানে ডিটারজেন্ট সফটনারের ব্যবস্থা এটাতেও আছে। পাশাপাশি আপনার ডায়মন্ড ড্রাম দেওয়া আছে। পাশাপাশি উবল টেকনোলজিও এটা ইউজ করা হয়েছে। উবল টেকনোলজির কারণে এটা আপনার কাপড় উপর দিকে ওলট পালট হবে। এখানে আমরা অনেক সময় কাপড়ের কলারগুলো ময়লা হয়ে যায়, এগুলো পরিষ্কার করার জন্য এখানে টাপ দেওয়া আছে। এখানে আপনি চাপ দিয়ে ওয়াটার আসবে, আপনার এখানে ওয়াশ করতে পারবেন কলারগুলো। আর হাইড্রোলিক এখানেও ইউজ করা হয়েছে।
পাশাপাশি এখানেও একই সিস্টেম দেওয়া আছে, সব বাটন সিস্টেম দেওয়া আছে, আলাদা আলাদা বাটন দেওয়া আছে। ফাজি, কুইক ওয়াশ, সুপার ক্লিন, ব্ল্যাঙ্কেট, এখানে বড় ব্ল্যাঙ্কেটগুলো পরিষ্কার করতে পারবেন। ওয়াটার লেভেল দেখতে পারবেন, এখানেই ওয়াটার লেভেল কতটা দিবেন এখান থেকে দিতে পারবেন। আর এখানে ইকো টাপ ক্লিনার আছে। ইকো টাপ ক্লিনার দেওয়ার কারণে আপনার ড্রামে যে ময়লাটা হয় এটা আপনি মাসে একবার বা 2 মাসে একবার ওয়াশ করে নিতে পারবেন ইকো টাপ ক্লিন করে। এটার ওয়ারেন্টি 20 বছরের ওয়ারেন্টি আছে মোটরের, 1 বছরের পার্টস এবং ফ্রি সার্ভিস দেওয়া আছে। আর এটা অবশ্যই আপনি হোম সার্ভিস পাবেন, আমাদের সকল প্রোডাক্টে হোম সার্ভিস। এইটা 13 কেজি মডেল, এটার প্রাইস হলো 63,900 টাকা। এই মাসে ঈদ উপলক্ষে 7,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। এতে প্রাইস আসছে আপনার 56,900 টাকা। ওয়াশিং মেশিনগুলোতে ক্যাশব্যাক আছে, পাশাপাশি এক্সচেঞ্জ অফার আছে এবং ইওল মডেলগুলো যেগুলো মানে পুরাতন মডেলগুলোতে 18% ক্যাশব্যাক আছে। এটা আমাদের 18 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন। এটা সম্পূর্ণ টাচ প্যানেল ইউজ করা হয়েছে। এখানে টাচের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে নর্মাল, হেভি ডিউটি, সুপার ইকো ওয়াশ দেওয়া আছে, কালার যাতে নষ্ট না হয় সেই সিস্টেম দেওয়া আছে। কাপড় ওয়াশের সময় বেবি কেয়ার, বেবির জামা কাপড় ওয়াশ করতে পারবেন। এছাড়া ডেলিকেটস, কুইক ওয়াশ, রিন্স প্লাস স্পিন আপনারা করতে পারবেন এখানে একসাথে। কাপড় অনেকটা 70% পর্যন্ত শুকাবে। এছাড়া এখানে ওয়াটার লেভেল কন্ট্রোল করতে পারবেন। আর ওয়াশ টাইম আপনি এখানে সেট করে দিতে পারবেন, ওয়াশ টাইম সেট করে কাপড় ওয়াশ করতে পারবেন। এছাড়াও এখানেও কাপড়ে কলার ওয়াশ করার সিস্টেম দেওয়া আছে। আপনাকে নিচে কাপড় আলাদা করে কলার ওয়াশ করতে হবে না, এখানে সাবান পানি বের হবে, আপনি বাটন চেপে এখানে কাপড় ওয়াশ করতে পারবেন। এটা আমাদের সবচেয়ে বড় ওয়াশিং মেশিন, এটা 18 কেজি। এখানে আপনি বড় ব্ল্যাঙ্কেটও ওয়াশ করতে পারবেন। এখানে বিশাল হিউজ স্পেস আছে ড্রামে। আপনি এটা সম্পূর্ণ ডায়মন্ড ড্রাম, আর এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। পাশাপাশি আপনার এখানে ম্যাজিক ফিল্টার দেওয়া আছে একটু উন্নত মানের। আর এটার প্রাইস হলো 74,500 টাকা। এ মাসে 10,050 টাকা ডিসকাউন্ট আছে, এতে প্রাইস আসতেছে 64,450 টাকা। এবং এটাও 20 বছরের ওয়ারেন্টি পাবেন, মোটর ওয়ারেন্টি, এবং 1 বছরের ফ্রি সার্ভিস এবং 1 বছরের পার্টস ওয়ারেন্টি পাবেন। এবং ইনভার্টার টেকনোলজি হতে এটা অনেকটা বিদ্যুৎ সাশ্রয় করে। এটা আমাদের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। এটা ওয়াইফাই টেকনোলজি দেওয়া আছে, ওয়াইফাই এর মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এটাও আপনার ডায়মন্ড ড্রাম ইউজ করা হয়েছে। আর এটা কাপড় অনেক পরিষ্কার হবে। 1400 আরপিএমে এটা ঘুরবে, মোটরটা 1400 আরপিএমে ঘুরবে, এর কারণে কাপড়টা অনেক বেশি পরিষ্কার হবে এবং শুকানোর মাত্রা হবে এটা প্রায় 85% থেকে 90%। ডিসপ্লেটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এখানে আপনি লাইন দেওয়ার পরে এখানে ডিসপ্লে শো করবে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এটার স্পেশাল ফিচার হলো এটা স্মার্টফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আর ওয়াইফাই সংযোগ দিয়ে এটা স্মার্টফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এখানে ডিজিটাল প্যানেল বোর্ড দেওয়া আছে, লাইন দেওয়ার পরে এখানে কন্ট্রোল করতে পারবেন এটা দিয়ে, পাশাপাশি মোবাইলেও কন্ট্রোল করতে পারবেন। এটা 9 কেজি ওয়াশিং মেশিন। এটার প্রাইস হলো 79,900 টাকা। 3,000 টাকা এই মাসে ডিসকাউন্ট আছে, 76,900 টাকা বর্তমানে। আপনারা চাইলেই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শাপলা চত্বর, তাজমহল ফার্নিচারের বিপরীত পাশে, রংপুর। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো প্রয়োজনে এই নাম্বারে ফোন করতে পারেন। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।